ভালো হচ্ছে না কিন্তু। সরি ভাই, আমি আমি এর চেয়ে ভালো হাঁচি দিতে পারি না। বেকায়দার মুহূর্তে হাসি আসলে তা হয়তো চাইলে ঠেকানো যায়, কিন্তু হাঁচি, অনেকেই বলেন গোপন কথা আর হাঁচি কোনোভাবেই নাকি চেপে রাখা যায় না। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কারোই হাঁচি আসতে পারে, কিন্তু যাদের ধুলোবালি থেকে অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি রয়েছে, যখন তখন হাঁচির ভোগান্তিতে তাদেরকে বেশি পড়তে দেখা যায়। রাস্তাঘাটে, খাওয়ার সময়, ক্লাস বা পরীক্ষার ফাঁকে, জরুরি মিটিংয়ের মাঝে কিংবা ঘুমের মধ্যে এই অনবরত হাঁচি এক চরম অস্বস্তিকর অবস্থা তৈরি করে। আর করোনা ভাইরাস আতঙ্কের কারণে হাঁচি দেয়া মানেই চরম বিব্রতকর অবস্থায় পড়া। হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু হেল্পনেস। আজ আমরা কথা বলবো ঘন ঘন হাঁচি থামানোর সহজ কিছু উপায় নিয়ে। ঠিক কোন কারণে আপনার হাঁচি আসছে তা সবার আগে খুঁজে বের করতে হবে। এক একজনের এক এক জিনিসে হাঁচির প্রকোপ বাড়ে, যেমন কমন ঠান্ডাজনিত ভাইরাস, ধুলাবালি, ফুলের রেণু, পারফিউম, মশলাযুক্ত খাবার, অতিরিক্ত রেগে যাওয়া, অতিরিক্ত আলো ইত্যাদি। 2. কিছু কিছু পেশায় অন্যদের চেয়ে ধুলোবালির সংস্পর্শে বেশি থাকতে হয়, যা আপনার নাক এবং সাইনাসে এক্সট্রিম ইরিটেশন বা অস্বস্তি সৃষ্টি করে। এরকম কিছু অর্গ্যানিক ও ইনঅর্গ্যানিক পদার্থ হলো পেস্টিসাইড বা হার্বিসাইডের মতো কেমিক্যাল পদার্থ, সিমেন্ট, কয়লা, মেটাল বা ধাতু, কাঠ, গম বা আটা ময়দা, পোল্ট্রি ফার্মের জিনিসপত্র। অনেকদিন যাবৎ এই সমস্যা চলতে থাকলে তা শ্বাস প্রশ্বাসের সমস্যার পাশাপাশি নাক, গলা এবং ফুসফুসের ক্যান্সারের মতো মারাত্মক রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এ থেকে নিরাপদ থাকতে মাস্ক ব্যবহার করার পাশাপাশি পারফেক্ট ভেন্টিলেশন সিস্টেম রাখা উচিত, যাতে করে ক্ষতিকর উপাদানগুলো নিঃশ্বাসের সাথে না চলে যায়। 3. আলোর দিকে না তাকানো। প্রায় 1/3 ব্যক্তিরই উজ্জ্বল আলোর দিকে তাকালে হাঁচি আসে। এমনকি বেশি রোদে বের হলেও অনেকের এই সমস্যা হয়। একে বলে ফোটিক স্নিজিং। এ থেকে রক্ষা পেতে দিনের বেলা বাইরে বের হবার সময় অবশ্যই পোলারাইজড সানগ্লাস পরতে হবে। 4. অতিরিক্ত খাওয়া দাওয়া না করা। কারো কারো ক্ষেত্রে বেশি খাবার খেলে দম বন্ধ অথবা হাঁসফাঁস ভাব ও তা থেকে হাঁচি শুরু হতে পারে। এ কারণে পরিমিত খাবার খাওয়া এবং সেই খাবার আস্তে আস্তে ভালোভাবে চাবানো উচিত। 5. কোনো উদ্ভট শব্দ উচ্চারণ। কেউ কেউ বিশ্বাস করেন যে কোনো অপ্রাসঙ্গিক শব্দ বলতে থাকলে হাঁচির দিক থেকে মনোযোগ সরে যায়। 6. নাকের ভেতরের অস্বস্তি দূর করা। নাক ও সাইনাসের অস্বস্তি বা সুরসুরির অনুভূতি থেকে হাঁচি আসে, তাই যখনই এমন লাগবে তখনই নাকের ভেতরের অংশ ময়শ্চারাইজ করার ব্যবস্থা করতে হবে। এজন্য সবসময় সাথে লোশন এবং টিস্যু বক্স রাখা উচিত। 7. জিহ্বার সাহায্য নিয়ে মুখের তালুর উপরের দিকে 5 থেকে 10 সেকেন্ড জিহ্বা দিয়ে স্পর্শ করে রাখলে হাঁচি ভাব আস্তে আস্তে কেটে যাবে। আরেকটি ট্রিক্স হচ্ছে হাঁচি ভাব না কাটা পর্যন্ত জিহ্বাকে সামনের 2 দাঁতের গায়ে শক্তভাবে চেপে রাখা। এছাড়াও ভিটামিন সি, গোলমরিচ, আদা, পিপারমেন্ট অয়েল, ক্যামোমিল চা, রসুন এসব খাবারও ঘন ঘন হাঁচি থেকে বাঁচতে উপকারী। তবে মনে রাখতে হবে, শুধু এই পদ্ধতির ওপর ভরসা করে থাকা ঠিক নয়। তাই অবস্থা বেগতিক দেখলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিশেষ করে অ্যালার্জিজনিত হাঁচি হলে চিকিৎসকের কাছ থেকে অ্যালার্জির কারণ জেনে যথাযথ চিকিৎসা করাতে হবে। এভাবেই বিদায় দিন হাঁচিকে। হেলথ রিলেটেড দারুণ সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন হেলথনেস চ্যানেলে, আর রেগুলার নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করুন।